বাবার বাড়ি যে কত মজা, শুধু খাওন আর খাওন আর ঘোরাফেরা। কিন্তু বাবার বাড়ি থেকে এসে বাসার যে কি অবস্থা হয় সেটা যে আরো কত মজা, সেই কষ্টের কথা আর কি বলবো। বাসার ধুলাবালি পরিষ্কার করতে 2 থেকে 3 দিন চলে যায়। তার উপর তো কাপড় ধোয়া, ফার্নিচার গুলো পরিষ্কার করা, সবকিছু মিলিয়ে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি আরো একটি ভিডিওতে। 2 দিন ধরে একবারে সূর্য দেখা যাচ্ছে না, কুয়াশা এবং শীতও প্রচুর আছে, আর রোদ তো একদমই নেই। কাপড় ধুয়ে 2 থেকে 3 দিন চলে যাচ্ছে কাপড় শুকাইতে। আর বাবার বাড়ি থেকে আসার পরে বাসার যে কি অবস্থা হয়েছে, ধুলাবালিতে মানে একাকার হয়ে আছে। 2 থেকে 3 দিন লেগে গেল পরিষ্কার করতে। আরো যে কয়দিন লাগবে সেটা আসলে বলতে পারছি না, এতটাই খারাপ অবস্থা হয়েছে। আপনাদের ভাইয়া 2 থেকে 3 দিন বাসায় ছিল না, তার জন্য এত পরিমাণ ধুলা পড়েছে বাসার মধ্যে। সে অবশ্য বাসায় থাকলে একটু গোছালো এবং সাজানো গোছানো করে রাখে। আর আমার কিচেন রুমটাও যদি কোনো কিছু রান্না করে তারপরেও সে সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি করে রাখে। আমার হাজবেন্ড এদিক দিয়ে খুব পারফেক্ট, বলতে কি আমি তাকে নিয়ে গর্ব করি। সে কখনো অগোছালো কোনো কিছু রাখে না, এমনকি কোনো অপরিষ্কার ভাবে কোনো কিছু রাখে না। আর আমার যে নিজের হাঁড়ি পাতিল গুলো আছে, যেগুলোতে আমি রান্না করি, ভিডিও করি বেশিরভাগই, সেগুলো তো একদমই সে ধরে না। আর সে একবারেই তার কথা যে তুমি এগুলো সব ঢেকে রেখে যাও, আমার শুধু একটা পাতিল একটা কড়াই হলেও চলবে। অনেকে আছে হাঁড়ি পাতিল একবারে রান্নাঘরে নোংরা করে রাখে, 2 দিন 3 দিন 1 মাস থাকলেও ঘর পরিষ্কার করে না। আমার পাশের ফ্ল্যাটেই আছে এরকম। যাই হোক, এদিক দিয়ে আমি অনেক ভাগ্যবান। আজকে রান্না করেছি মুরগির রোস্ট এবং পোলাও। ভেবেছিলাম একটু মাংসের ঝোল রান্না করব, সাথে সবজি থাকবে আর পোলাও থাকবে, কিন্তু বাচ্চাদের আবদার আর রোস্ট রান্না করতেই হবে। তো হাতের নাগারে আমার যে মশলা ছিল, বাসায় তৈরি করে মশলা দিয়ে, বাদাম বাটা আজকে দেই নেই, এই অল্প মশলা দিয়ে আমি আজকে রোস্টটা রান্না করে নিয়েছি। টক দই ছিল না, একটু লেবুর দিয়ে দুধ দিয়ে টক দই বানিয়ে নিয়েছে। আর পোলাওটা একটু পেঁয়াজ বেরেস্তা করে তারপর হচ্ছে একটু সুন্দর করে ভাজা ভাজা করে আমি পোলাও রান্না করব। আর এই মাঝে দিয়ে একটু আদা রসুন দিয়ে দেবো, আর আদা রসুন দিলে এইভাবে পোলাও রান্না করলে দারুণ মজার হয়। পোলাও আসলে